শ্রীকান্ত পাত্র ও সুশান্ত পাত্র প্রযোজিত শিল্পী তীর্থেরই গীতিময়ী মন্দির মন্দির এখন আমি লাঞ্ছিত জর্জরিত রক্তাক্ত স্বার্থপর মানুষের দল এই আছে আজি ক্ষত বিক্ষত বর্তমানকে স্বার্থপাদের দল ওই বিশ্ব দরবারে ভোগ্যপণ্য হিসাবে করিয়াছে চিহ্নিত তাই তো আজ আমি এত চিন্তিত এত তবে কি বর্তমানের আয়ু শেষ নাকি পৃথিবীর আয়ু শেষ হইবে না বর্তমান এত সহজে পৃথিবীর আয়ু শেষ হইবে না আমি অতীত সৃষ্টির আদি লগ্ন হইতে ইতিহাসের পাতায় লইয়াছি সাক্ষী সত্য তাটা পরে কত উত্থান পতনে আমি যে কালের সাক্ষী তুমি চিন্তিত পৃথিবীতে কত সৃষ্টি অসংস হইয়াছ বারবার তবু অসভ্য বর্বর দল এই পৃথিবীকে করিতে পারে নাই শেষ এত সহজে পৃথিবীর আয়ু হইবে না আগামী বছরের স্বপ্ন বাঁচার প্রেরণা আমি আদর্শের আশা নই আমি আদর্শের আশা আমার দৃঢ় বিশ্বাস পৃথিবীর আয়ু হইবে না শেষ অতীত ভবিষ্যৎ বর্তমান মোরা তিনজনে আজ সবাই মঙ্গল কামনা হলুদ ধ্বনি দিন শঙ্খ ধ্বনি দিন আর সম্মসারে বলে উঠুন পৃথিবীর আয় জন্য হয় শেষ ওই ওই ধ্বংসকারী দল হোক নিচ্ছে নাটক হলো জীবনের দর্পণ সবাই দেখি পৃথিবীর আয়ু শেষ শ্রীকান্ত পাত্র ও সুশান্ত পাত্র দল ম্যানেজার অনুপ মণ্ডল সমগ্র দল পরিচালনায় লাল্টু নাশকর নির্দেশনায় জয়ন্ত নাইয়া ও তপন মণ্ডল আলো পাত্র ইলেকট্রিক নিয়ন্ত্রণে বিশ্বজিৎ গায়েন ধ্বনি পাত্র সাউন্ড সার্ভিস নিয়ন্ত্রণে দেবব্রত বেরা প্রজেক্ট সার্ভিস নিয়ন্ত্রণে দেবকুমার পাত্র সুর সংযোজনায় মুখ্যযন্ত্রী মাস্টার যুক্তরাম সর্দার সুরেশ সাগর গোষ্ঠগোপাল পাটোয়ারি তবলা জাদুকর কৌশিক শিকারী ইলেকট্রিক ও ক্রুপেট মাস্টার লাল্টু নাশকর এবং সমগ্র সুর সংযোজনায় চিত্তপুর খ্যাত মাস্টার চিন্তামণি সাহু সাহু তোমায় ভাবি সুর যাই রে আকুল করে দিয়া কালকে তুমি আধারাতে কোথায় ছিলে দিয়া কালকে তুমি আধারাতে
কোথায় চলে গিয়া দুষ্টু মিষ্টি নায়িকা কানু হালদার নবীন সূর্য ছট্টু সর্দার প্রতিভাময়ী গণেশ মাঝি নবাগত অনুপ মন্ডল নাচ ময়ূরী শ্রীকান্ত মন্ডল কমিক সম্রাট রাম সামন্ত এবং গজেন জগতী সুপার ফার্স্ট রোমান্টিক জুটি ভূপতি সর্দার ও জয়ন্ত জয়ন্ত নাইয়া গানে গানে এই কুশলী শিল্পী সমন্বয় শুরু করতেই চলেছি মাস্টার নন্দলাল পাত্র রচিত চিন্তামণি সাউ সুরারপিত জয়ন্ত নাইয়া ও তপন মন্ডল নির্দেশিত অভিনীত পাত্র প্রোডাকশনের বৎসর উপহার উপহার পৃথিবী রায় রায় শেষ বারুদে গন্ধে ভরা বারুদের গন্ধ ভরা জল সংকোচ্ছেদ বিষাক্ত বরদের গন্ধ পৃথিবী আজ ভরাক্রান্ত ভরাক্রান্ত বিকৃত বজ্রপাত চলছে জঙ্গি হানা বর্গায় চলছে গিয়ে যুদ্ধ স্বার্থ রয়েছে মরে যাও নিঃশ্বাস করছে এই ভূ প্রকৃতি জল আর দূষিত করছে এই পৃথিবী তবু আমি দেখি পৃথিবী সৃষ্টির প্রতীকী ছবি কে তুমি কে তুমি সমব্যথী পৃথিবীর মানচিত্র হস্তে লইয়া কোন চিন্তায় রইয়াছো চিন্তিত মুখ দেখে মনে হয় কি বা খুঁজি ঘুরিতেছ অবিরত বলো কে তুমি আমি আমি ভাষাহীন কথা লিপি আমি যে মানুষের বিশ্বাস আমি যে ইতিহাস কিন্তু কে তুমি আমি সাগর ভূধর্ম রূপান্তর জীবের জীবনদাত্রী আমি সুজলাং আমি সুজলাং আমি সুফলাং আমি সুফলাং আমি তিলোত্তমা ধরিত্রী আমি আঁকি সৃষ্টির ছবি আমি যে পৃথিবী বুঝিয়াছি ওগো সমগ্র জীবের জননী তুমি আজকের মানুষের অত্যাচারী হয়ে আছো বিশ্ববরণ বসুন্ধরা তাই তো তুমি আজকের সৃষ্ট নিষ্ঠ সর্বহারম তুমি স্মৃতির বোঝা নিয়ে তুমি তো রয়েছো মোর সাথে তুমিই বলো
যে মানবের সৃষ্টি মরে মৃত্তিকা পড়ে, সে মানব মরে ধ্বংস করিতে চায় নির্মম অত্যাচারে। চারিদিকে চারিদিকে হিংসা ধ্বংসের রেশ, তবে কে তবে কি সত্যি হবে পৃথিবীর আয়ুষে? না না পৃথিবী না, তুমি আমার ভয়ঙ্কর বাক্য বলিও না, আমার দৃঢ় বিশ্বাস পৃথিবীর আয়ুষ শেষ হবে না, অবশ্যই হইবে পৃথিবীর আয়ুষ শেষ। কে তুমি? আগামী দিনে হইবে পৃথিবীর আয়ুষ। ওরে কঙ্গাল, ওরে বন্ধ কর তোর এই ধ্বংসের মাত্রা, ওরে জনমনে ভয়বে শূন্য, ওরে সৃষ্টির সরণী ভয়বে স্তম্ভিত, বন্ধ কর ছড়াস না বিদেশ, নালে পড়িবে তোর শেষ নিঃশ্বাস। ওরে সভ্যতার বন্য মানব সভ্য হইয়া উগ্র আধুনিকতায় মাতে আছে ধ্বংস খেলায়, পৃথিবীর যা কিছু সম্পদ জলে মাটি বায়ু পাহাড় পর্বত ঘটছে তারা দূষণ হিংসা বর্বরতায়, তবুও পৃথিবী রহিবে সমহিমা। আর কখনো বলিস না পৃথিবীর আয়ু শেষ, পৃথিবী যার সৃষ্টি হয় তার ধ্বংস হয়, এ কথা ভুলিও না পৃথিবী। বর্তমানে ধ্বংস খেলায় প্রাণীকুল হইবে নিশ্চিন্ন কদের কদ, রক্তাক্ত হইবে পৃথিবী, আসলে এই বেদারে সাক্ষী। ওই দেখো, ওই দেখো ধ্বংসের নমুনা, কেমন ধ্বংসের ছবি। আমি ধরবি তো, আমি মরবি তো, আমি মরবি তো, ধ্বংস খেলাই হয়েও না সুকৌশলে সুকৌশলে মানুষের অঙ্গ পার্থক্য বিক্রয় করি বৈজ্ঞানিক সমতক্ষে, ভাই মোর কাছে রেখেছি মানব দেহের গঙ্গাল, বিশ্ব বাজারে বিক্রয় করি বিপুল অর্থ করিব সঞ্চয়, করিব সঞ্চয়, নারী বাঁচা, নারী বাঁচা, নারী ধর্ষ, নারী ধর্ষ, শিশু বাঁচা, শিশু বাঁচা, জনস কাজা ভালো বাজারে ব্যবসা চালে অভিলভে, যে মোর পথের হয় বাজার প্রাচীন ছিন্ন করে তার সে। আরে ধূমকেতু বন্ধ কর তো ধ্বংসের মাত্রা, ওরে তোরা ইটালের রং করেছিলি ধ্বংস, ওরে ষাট পল্লব চৌবন ভারতেরই সৃষ্টিকে করিতে চাইয়াছিলিস তোরা প্রাণ, কিন্তু তারা সৃষ্টিকে শেষ করতে পারেনি, তাই সত্যের কাছে হারবে নি, তারা সত্যকে করেছিল প্রণাম, তাই এখনো সময় রইয়াছে বন্ধ কর ছড়া সিটা কুসা, নারে পড়িবে তোর শেষ নিঃশ্বাস। ওরে নরধম কাপুরুষ, মোর বক্ষে জন্ম লগ্নে মরি পড়িতে চাস শেষ, মরি কেন ভুলে যা, পৃথিবী যদি নাহি রয় পৃথিবীর জীব কুল হইবে সে, আজ মনে হয় মানবী মায়ের গর্ভে জন্ম তোর বৃথা, হয়তো কোন পশুর গর্ভে জন্ম হইলি পাইতিস তোর জন্মের সার্থকতা। অপমানের আঘাত করিলে মনে চরিত, দেখ এই ক্ষিন্ন পশু লোকে দংশে তোদের তো করিব ক্ষত বিক্ষত। ওরে শয়তান পৃথিবী গায়ের কলঙ্ক, সময়ের অবর্তমানে ইতিহাসের সাক্ষী, দেখেছি দু চোখ ভরে সেই ইতালি ভরবে রোবটের মতন নির্মম অত্যাচারিত, গেছে গেছে তারা কুয়াশার মতন ঝরে, ওরে সেই অস্ট্রেলিয়া জেনারেল ফার্লিংকে দেখেছি নির্মম অত্যাচারীর দল, সেই ফ্রান্সের রোবেসপিয়ারকে দেখেছি গিলাটের যন্ত্রে মানুষকে দিয়েছিল নির্মম ভাবে সাজা, কিন্তু সেখানে কত গর্ভপতি বল সন্তান করতে পারেনি পশু, ইতিহাস কিন্তু ব্যর্থ হয়নি, তাদের চোখের জল তাই তাদের অভিশাপে তোদের মতো রক্তাচারীদের পরিবেশে সংঘাত হইবে না, সংঘাত হইবে না, সংঘাত দেখে দেখো না, জি
ছিল মোর পাতি, বিনা ছবি তুই সত্যের মন বসতি বাড়ি শূন্য হবে, সভ্য মানুষ বুঝবে কবে, ধীরে ধীরে পৃথিবী ঘাসা তলে যাবে, এভাবে শেষ হয়ে যাবে, এভাবে শেষ হয়ে যাবে, শেষ হয়ে যাবে, এভাবে শেষ হয়ে যাবে, এভাবে শেষ হয়ে যাবে। Oh,
কাছে চলে জানে না কি হবে সাকে পুষ্প কুঞ্জে কুঞ্জে পাখি সরবরে পুষ্পটিত কোকোনাল সারি সারি শালপিয়ালির বন দেখিয়া যেন পিপাসু মেটে না মনে হয় এই পুষ্প রেণু মাঝে কত রং বেরঙের প্রজাপতি কত রং ছড়ায় সৌরভে সুর ভাসে মনে নাই কত রং বেরঙ প্রজাপতি কত রং রঙরায় কত রং বেরঙ প্রজাপতি কত রং রঙরায় সৌরভে সুর ভাসে মনে নাই সৌরভে সুর ভাসে মনে নাই পাহাড় ঝর্ণা নদী প্রকৃতি সাজা বলাকার শঙ্খ চিরি দিগন্ত হারায় এই পাহাড় ঝর্ণা নদী প্রকৃতি সাজা বলাকার শঙ্খ চিরি দিগন্ত হারায় আনন্দের এই মাধুরী মাদি দয় মিলায় আনন্দের এই মাধুরী মাদি দয় মিলায় কত রং বেরঙের প্রজাপতি কত রং কত রং বেরঙের প্রজাপতি কত রং কেই অপরূপ ছিল তো অপরূপ রূপের অধিকারী এর কাছে পাইলে নিবাই তো মোর প্রেমের অগ্নি কে কে তুমি অপরূপ অনন্যা পরিচয় দিয়ে করমরে ধন্য মনুষ্য সমাজে নহে মোর বাস আমি আমি এক পরি কল্পনার দেশে হয় মোর নিবাস আসিয়াছে পৃথিবী মাঝারে রূপ রস গন্ধ লোভিতে আর আসিয়া দেখিলাম এই পৃথিবীটা কত সুন্দর কিন্তু এই পৃথিবীর কিছু মানুষ অসুন্দর বলো কে তুমি আমি আমি হলাম এক প্রেমের পূজারি প্রেমকে করি সম্মান মম প্রস্তাবে সয় হইলে মধু চন্দ্রিমায় তোমাকে নিয়ে চন্দ্রে দেব পারি ওরে অত্যাচার অত্যাচার নারী লোভী নারী লোভী ভুলে যাস ভুলে যাস পরিবার মানবের মধ্যে আছে বহু ব্যবস্থা কখনো পূরণ হবে না তোর এই প্রত্যাশা তোর এই প্রত্যাশা তাই বলছি এই ধ্বংস খেলা বন্ধ কর অন্যথায় হইবে তোর অবসান অবসান হইবে না অবসান হইবে না কাম খোদা মেটাইবো করো মনে দেহ দা মনে দেহ আয় আয় বলছি আয় মোর বাহুরে রে আয় করা দে আমি স্বপ্ন দেখছি না বাস্তব না সুন্দরী পরি কোথায় করবি পলায়ন তোকে আমি ছলে বলে কলে কৌশলে তোকে আমি করিব হারা তুই
পৃথিবী গ্রহে হইবে নব উনিবেশ, পৃথিবীর আয়ু হইবে নাশে। তারপরে ধ্বংসের উন্মত্ত মামা বাজে রচিব ধ্বংসের কাহিন। দীর্ঘ শ্বাসের মতো আশীর্বাদ হইবি তুই নিশ্চয়, নাই বলিবি না তুই অনিবার্য হয় তার মরণ, ওই শোন নিয়তি করে ডাকিছে মৃত্যুকে কর স্মরণ। অতি উত্তম মৃত্যুর উপকৃতা নয়, ভুলে যাস না যে এটা আনন্দের উল্লাস মঞ্চ নয়, এখনো সময় রইয়াছে। তুই পৃথিবী কর প্রণাম, তাহলে আসিবে তোর জমনিক মুছে যাবে তোর ইতিহাস। বন্ধ কর, বন্ধ করতে রই জানের মানে করিতে চাই না আমি শ্রবণ। হ্যাঁ, পৃথিবীকে করিব নিঃশেষ, নতুন অধ্যায় ইতিহাসের পাতায় আমি লিখব, আমি পৃথিবীর আয়ু শেষ। বলো ইতিহাস বলো, এইভাবে জীব পুলকি নিশ্চিন্ন হইবে অবলীলায়, পৃথিবী রক্ষার নাহি কি কোনো উপায়? আছে আছে পৃথিবী আছে, সমুদ্র মন্থনকালে পৃথিবী যখন বিষময় হয়েছিল সেই সময় মহাদেব নীলকণ্ঠ রূপ ধারণ করি এই পৃথিবীতে আনিয়াছিল শান্তি। তাই তুমি পৃথিবী আমি হাত করে অনুরোধ করছি, তুমি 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 এই পৃথিবী রক্ষা রাখার জন্য তুমি এই মুহূর্তে স্মরণ করো ওই মহাদেব। নয়ন ভুলানো নয়ন মনি এলোরে, নাচল সুরে বন্ধ নাচল সুরে গীত
আছো, যখনই ধরায় ধর্মের আবির্ভাব, অধর্মের আবির্ভাব হয় তখনই আমি হই সাকার। ধর্ম বিনাশকারীকে করি সংহার, মনুষ্য যদি না হয় সচেতন পৃথিবীতে সবকি রহিবে সর্বক্ষণ। তাই আমি ধর্ম প্রতিজ্ঞা করিব নিঃশেষ, ও আর কোনোদিন বলিবে না পৃথিবীর আয়ুষে। আমাকে তুমি মুক্তি দাও, আমাকে তুমি রক্ষা করো ঠাকুর, আমি তোমার এই রূপ আমি সহ্য করতে পারছি না, না আমি তোমার সৃষ্টি ঠাকুর, তুমি আমাকে মুক্তি, আমি এই স্থান থেকে এখনই পরিত্যাগ করবো। দেখি চারিদিকে কি দেখছি, চারিদিকে কানে ত্রিশুল, না আমি যা সহ্য করতে পারছি না ঠাকুর, আমার সমস্ত শক্তি আমি হারিয়ে ফেলছি, তুমি আমাকে মুক্তি দাও।